আগের ভিডিওতে বলেছিলাম সোল্ডারিং এবং সোল্ডারিং আয়রন বিষয়ে দরকারি কিছু কথা। ভিডিওটিতে ছিল সোল্ডারিং এর প্রয়োজনীয় কিছু টিপস, যেগুলো খেয়াল রাখলে সোল্ডারিং হয় সহজ এবং অনেকটা পারফেক্ট। ভিডিওটি কেউ মিস করে থাকলে এখনই দেখে আসতে পারেন উপরের লিঙ্ক থেকে। আজকের ভিডিওতে আমরা কিছুটা জানব সোল্ডারিং আয়রনের হিটিং এলিমেন্ট বিষয়ে। হিটিং কয়েল বলতে আমরা যা বুঝি। গত ভিডিওতে এই আয়রনটি নিয়ে কথা বলেছিলাম, যেটা আমি ব্যবহার করছি মেইন আয়রন হিসেবে। এটা অবশ্যই চাইনিজ একটি টুল। দাম পড়েছিল 300 টাকার মতো। ব্যবহার করছি 1 বছরেরও বেশি সময় ধরে। রাফ কাজের জন্য আরেকটি আয়রন আমি ব্যবহার করি সস্তা দামের। এটা কিনেছিলাম লোকাল মার্কেট থেকে। দাম পড়েছিল সম্ভবত 150 টাকার মতো। অনেকদিন আগে কিনেছিলাম, 3 বছরের কাছাকাছি হতে পারে। এতদিনের ব্যবহারে এটাও কখনো নষ্ট হয়নি। টিপ পরিবর্তন করতে হয়েছে বেশ অনেকবার। এটা আমি ব্যবহার করি রাফ কাজে, যেমন প্লাস্টিক ছিদ্র করা, গলিয়ে ফেলা সহ আরও বহু ধরনের কাজে। প্রথম দিকে এটা দিয়ে সোল্ডারিং করতাম, এখন আর করি না। প্লাস্টিকের সংস্পর্শে এটা টিপ বারবার নষ্ট হয়ে যায়, সোল্ডারিং করার উপযুক্ত থাকে না। প্রতিটি সোল্ডারিং আয়রনের তাপ উৎপাদনের জন্য প্রয়োজন হয় একটি হিটিং এলিমেন্ট। সাধারণ আয়রনে ব্যবহার করা হয় নাইক্রোম ওয়্যার, যেগুলো এক ধরনের সরু তার। নাইক্রোম ওয়্যার হয় প্রচুর তাপ সহনশীল, ফুল ভোল্টেজে লাল হয়ে গেলেও সহজে পুড়ে যায় না। প্রচুর তাপ সহনশীল হওয়ায় নাইক্রোম ওয়্যার ব্যবহার করা হয় বিভিন্ন হিটিং অ্যাপ্লিকেশন তৈরিতে। এটাই হলো আয়রনটির মেইন হিটিং এলিমেন্ট। আয়রন চালু অবস্থায় এটা প্রচুর গরম হয়ে যায়। 200 থেকে 450 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত গরম হতে পারে এরকম একটি কয়েল। বাইরে থেকে বোঝা না গেলেও এটার ভেতরেও আছে নাইক্রোম ওয়্যার। নির্দিষ্ট মাপের নাইক্রোম ওয়্যার পেঁচানো আছে ঠিক কয়েলের মতো। কয়েলটি ঢেকে দেওয়া আছে সিরামিক জাতীয় প্রোটেক্টিভ কভার দিয়ে, যার কারণে দীর্ঘ 1 বছরেরও বেশি সময় ব্যবহারের পর কয়েলটি পড়েনি, এমনকি কালারও তেমন পরিবর্তন হয়নি। এ জাতীয় সিরামিক কভার প্রচুর তাপ সহনশীল, আয়রনের প্রচুর হিটেও তেমন ক্ষতি হয় না। এই আয়রনে ব্যবহার করা হয়েছে 2 কোরের হিটিং কয়েল। লাইভ এবং নিউট্রাল 2 তারের বিদ্যুৎ সংযোগেই গরম হতে পারে খুব সহজে। মডেল ভেদে অন্যান্য আয়রনে প্রায় একই রকম দেখতে 4 বা 6 কোরের কয়েলও থাকতে পারে। আয়রন টিপ এবং কয়েল মূলত এই দুটি আইটেম মিলে কাজ করে সাধারণ যে কোনো সোল্ডারিং আয়রন। এ জাতীয় প্রফেশনাল হেভি আয়রনগুলোতে দেখা যায় ভিন্ন পদ্ধতি। এসি কারেন্ট থেকে ট্রান্সফরমার দিয়ে প্রচুর অ্যাম্পিয়ার জেনারেট করা হয় এ জাতীয় আয়রনে। প্রচুর অ্যাম্পিয়ারের কারণে আয়রনগুলোর সম্মুখভাগ প্রচুর গরম হয়, মাত্র কয়েক সেকেন্ডেই গলাতে পারে সোল্ডারিং লেড। এরকম আয়রনে নাইক্রোম ওয়্যারের কোনো প্রয়োজন হয় না। কম দামি সোল্ডারিং আয়রনে দেখতে পাওয়া যায় কিছুটা ভিন্ন টাইপ হিটিং ম্যাটেরিয়াল। আপনারা অনেকেই হয়তো এই জাতীয় আয়রনের হিটিং কয়েল খুলে দেখেছেন। সাধারণ 2 ধরনের আয়রন টিপের মধ্যে রয়েছে সামান্য একটু পার্থক্য। এটার কয়েল স্লিম ডিজাইনের, কয়েলটি ঢুকে যায় টিপের ভেতর। অপরদিকে এসব আয়রনের কয়েল হয় মোটা, আয়রন টিপ ঢুকে যায় কয়েলের ভেতরে। দুটোরই ওয়ার্কিং প্রিন্সিপাল একই রকম, কিছুটা পার্থক্য রয়েছে গঠনে। কয়েলটি আমরা দেখতে পাচ্ছি, এটার নাইক্রোম ওয়্যার পুরোটাই ভিজিবল। দেখা যাচ্ছে স্প্রিংয়ের মতো পেঁচিয়ে রাখা হয়েছে। পেঁচানো হয়েছে কাগজের মতো এক জাতীয় ইনসুলেটরের উপর। হিটপ্রুফ এবং বিদ্যুৎ অপরিবাহী ইনসুলেটর থাকায় ধাতব অংশের সংস্পর্শে কয়েলটি আসতে পারে না। এ কারণে বিদ্যুতিক শক বা এ জাতীয় দুর্ঘটনার সম্ভাবনা অনেকটাই কম থাকে। অনেকেই বলেছেন তাদের আয়রন দিয়ে সোল্ডারিং করতে গেলে ইলেকট্রিক শক লাগে। এটার কারণ হতে পারে কয়েলের কোন অংশ আয়রনের মেটাল বডিতে লেগে গেছে। ভালোভাবে চেক করলেই সমস্যাটি বের করা সম্ভব। এছাড়াও ঘরবাড়ির ইলেকট্রিক্যাল আর্থিং ঠিক না থাকলে সোল্ডারিং আয়রন বা যে কোনো বিদ্যুতিক সরঞ্জাম থেকে শক লাগার সম্ভাবনা থেকে যায়। চেক করলে এ জাতীয় সমস্যাও বের হয়ে যাবে। অনেক সময় দেখা যায় আয়রনটি আর হিট হচ্ছে না। এরকম ক্ষেত্রে আয়রনটি খুললে দেখতে পাওয়া যায় নাইক্রোম ওয়্যারের কোনো একটি অংশ কেটে গেছে। অনেকে জোড়া লাগিয়ে ঠিক করে ফেলেন, যদিও এটা নিরাপদ বা সঠিক পদ্ধতি নয়। এরকম কয়েল কিনতে পাওয়া যায়, নষ্ট হয়ে গেলে সহজেই বদলে নেওয়া যায়। আজকের ভিডিওতে সংক্ষেপে বলার চেষ্টা করলাম সোল্ডারিং আয়রনের কয়েল বিষয়ে কিছু কথা। আশা করছি ভিডিওটি আপনাদের কাজে আসবে। চমৎকার সব ইউনিক গ্যাজেটের রিভিউ, এগুলো তৈরির প্রযুক্তি সহ বিভিন্ন গ্যাজেট তৈরির আইডিয়া পেতে গ্যাজেট ইনসাইডার বাংলা চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। চ্যানেলটিতে ঘুরে আসতে পারেন দারুণ সব পর্বগুলো মিস করে থাকলে।